এই মুহূর্তে আমার হাতে রয়েছে একটি পার্সেল, যেটা ভালোবেসে আর্টিস্ট সায়ন আমাকে পাঠিয়েছে। আমার বাড়িতে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে এই রকম দেওয়ালে অনেক রকম ছবি আমার টানানো রয়েছে, যেগুলো আমাদের সাবস্ক্রাইবার বা কোনো আর্টিস্ট গিফট করেছে। সব থেকে বড় কথা, কেউ যদি ভালোবেসে এত সুন্দর গিফট পাঠায় তাহলে আরো বেশি ভালো লাগে। তো চলো এটাকে প্রথম আনবক্সিং করি, তারপর কথাগুলো বলি। ভাই প্যাকিংটা দারুণ করেছে। 5 মিনিট ধরে আমি এটাকে আনবক্সিং করলাম, তারপরে এত সুন্দরভাবে আনবক্সিং করলাম। টেন টেন ভাই বেরা, এই যে এত সুন্দরভাবে প্যাকিং করেছে না, দেখা যাক। তো খুলতে গিয়ে আমার ঘামটাম বেরিয়ে যাচ্ছে। ভালোবেসে যে এত কিছু করেছে এটাই অনেক। ও মাই গড, জাস্ট একবার দেখো তোমরা। এই ফ্রেমের কোনাটা মনে হয় আমি খুলতে গিয়ে ভেঙে গেছে। আহা ভাই, এত কষ্ট করে পাঠালি। যাক, এই হলো সেই ছবিটা যেটা এঁকেছিল মন খারাপের প্যারাসিটামল। এই ছবিটা যখন ভাই এঁকেছিল আর আমাকে ইনস্টাগ্রামে মেনশন করেছিল, তখন আমি ভাইকে বলেছিলাম যে ভাই এই ছবিটা আমার লাগবে, তুমি আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দাও। তো দেখলাম যে 2-3 দিনের মধ্যে কুরিয়ার করে পাঠিয়ে দিল। দেন আমাকে বললো দাদা তুমি পেয়েছো? তো 1-2 দিন পরে আমি পেয়ে গেছিলাম। এত সুন্দরভাবে এঁকেছে সায়ন ভাই, থ্যাংক ইউ সো মাচ। আমি সায়নের ইনস্টাগ্রাম এখানে মেনশন করে দিলাম, যাও এক্ষুনি গিয়ে ফলো করো। আর তাছাড়া ও কিন্তু পেইড কাজ করে, ঠিক আছে, ওকেও সাপোর্ট করা দরকার, ওর একটু হাত খরচা হয়ে যাবে। তো এত সুন্দর একটা ছবি এঁকেছে, দেখো চুলটা কিন্তু সেরা ঘ্যামা লাগছে। আর একটা এইরকম লেটার আমাকে পাঠিয়েছে আর্টিস্ট সায়ন ভাই, আমাকে পাঠিয়েছে। দাদা আমার নাম সায়ন রক্ষিত, আমি একজন ছোট শিল্পী, এখনও বড় শিল্পী হয়ে উঠতে পারিনি। আমি তোমার ব্লগ দেখি, আমার খুব ভালো লাগে, থ্যাংক ইউ। আমি জানতাম না যে আমি যে তোমার পোর্ট্রেটটা এঁকেছি তোমার এত ভালো লাগবে, সত্যি আমার দারুণ লেগেছিল। সত্যি বলছি, তোমার এই এসএমএসটা দেখে আমি তো আকাশ থেকে পড়েছিলাম। সত্যি কথা বলতে এইটুকু চেষ্টাটা তোমার এত ভালো লাগবে আমি কখনো জানতাম না। খুবই ভালো হয়েছে ভাই, দারুণ। ধন্যবাদ দাদা, এইরকম ভালোবাসা দিতে থাকো। আর এই সাফল্যটা আমি পেয়েছি, এইটাই আমার ভাই খুব খুশি, এটাতেই আমার ভাই খুব খুশি। আচ্ছা, ওর ভাই খুব খুশি। আমার ভাই রাজদীপ রক্ষিত, ইতি সায়ন রক্ষিত, বাড়ি ঝাটিপাহাড়ি, জেলা বাঁকুড়া, সুদূর বাঁকুড়া থেকে এত সুন্দর একটা গিফট এসেছে। থ্যাংক ইউ সো মাচ ভাই, সায়ন ভাই, অনেক বড় হও। এরকম দেওয়ালে থাকলে তো বিষয়টা জমে যাবে পুরো। দারুণ হয়েছে, থ্যাংক ইউ সো মাচ। আর যারা যারা আমার ছবি আঁকতে চাও আমি অ্যাড্রেস দিয়ে দেবো, মেল করলেই অ্যাড্রেস দিয়ে দেবো। একটু লাইক কমেন্ট শেয়ার করো ভাই, এটা এসি লাগায় নাকি। যাই হোক, আজকের আনবক্সিং ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর এই পেজটাকে ফলো রাখো, কারণ আমি ডেইলি এরকম আনবক্সিং করবো যদি ফ্রিতে কোনো গিফট পেয়ে যাই। বাই বাই।